দেখো এই গরুটি পানির খোঁজে এই গর্তের মধ্যে পড়ে যায়, যেখানে হাজার হাজার বিচ্ছু ছিল, যার ফলে এগুলো গরুটির গায়ে লেগে যায় আর গরুটি অনেক ব্যথার জোরে চিল্লাচ্ছিল। এরপর গরুটির মালিক সেটি দেখে নেয় আর তাড়াতাড়ি করে রেস্কিউ টিমকে কল করে। কিন্তু রেস্কিউ টিম আসার পর সেখানে এমন কিছু ঘটে যেটি দেখলে তুমি কান্না করে দিবে। কিন্তু তার আগে এই ছবিটি যদি তুমি সুন্দর মনে করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমার নামের প্রথম অক্ষর কি সেটি কমেন্টে বলে যাও। এরপর রেস্কিউ টিম সেখানে চলে আসে আর পানির অনেক প্রেসার দিয়ে গরুটির গা থেকে বিচ্ছুগুলো সরাতে থাকে, যার ফলে এবারের মতো গরুটি বেঁচে যায়। কিন্তু কেউ এখনো লাইক সাবস্ক্রাইব করেনি।